কোনো বিদেশি যদি আমাকে জিজ্ঞেস করে, এই তোমার নাম কি, তুমি ভাত খেয়েছো, তাহলে আমি বলবো আরে কি বলছে রে বেচারা। আমি যদি চেষ্টা করি হয়তো কিছু ওর কথা বুঝতে পারবো, কিন্তু ওর তো ও ও হয়তো ওর কাছে মনে হচ্ছে যে ও বাংলা বলছে। ঠিক আছে, কোনো ফরেনার এরকম করে বাংলা শিখালে এরকম করেই বলবে, তুমি ভাত খেয়েছো, তুমি তুমি বলবে না, তুমি তুমি ভাত খেয়েছো। কেন বলবে? কারণ ওর মুখে ওটা আসে না। সেম ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি হচ্ছে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ। আমরা যদি সেই ফরেন ল্যাঙ্গুয়েজটা ওদের মতো নাও বলতে পারি, অ্যাটলিস্ট একটা নিউট্রাল অ্যাকসেন্টে উচ্চারণ করতে হবে, তাহলে ওরা বুঝবে। আর যদি নিউট্রাল অ্যাকসেন্টে উচ্চারণ না করতে পারি, তাহলে আমরা নিজেদের মধ্যে তো প্রনাউন্সিয়েশন বা কমিউনিকেশন করতে পারবো, কিন্তু যখন কেরিয়ারে যাব বা গ্লোবাল প্ল্যাটফর্মে যাব, তখন সেই কমিউনিকেশনের কোনো মানে হয় না। আর বাঙালিরা অনেক ক্ষেত্রেই ভুল উচ্চারণ করে থাকি আমরা। তো এখানে নীল ব্লু কালার দিয়ে যেগুলো লিখেছি এই চারটে, ওগুলোতে সবসময় ভুল করি। আর এখানে আরো কিছু কিছু জায়গায় আমরা ভুল করে থাকি। আজকে আমরা দেখবো যে কারেক্ট প্রনাউন্সিয়েশন অফ দ্য লেটার্স, এই লেটারগুলোকে কিভাবে কারেক্টলি প্রনাউন্সিয়েট করতে হয়, উচ্চারণ করতে হয়, যেগুলো শিখলে আমরা আস্তে আস্তে বিভিন্ন ওয়ার্ডগুলোকেও ঠিকভাবে প্রনাউন্সিয়েট উচ্চারণ করতে পারবো। সো শুরুতে হচ্ছে এ, আমরা বলি এটাকে এ, এই যে কি বলি এ, কিন্তু এটা এ না, এটা হচ্ছে এই এই। এবার এই দিয়ে কি, যেরকম আমরা বলি টুডে, টুডে টুডে বলতে কিছু হয় না, টুডে বললে ওরা বুঝবেই না। ইটস টুডে, টুডে। ঠিক আছে, টু না, টু না, টু মানে তো দুই। টু টু, ট বলে কিছু নেই, ক বলে কিছু নেই, খ আর ঠ। সো টুডে, মানডে। হোয়াট ইজ দ্য ডে টুডে? আজকে কি বার? হোয়াট ইজ দ্য ডে টুডে? ডে আমরা কি বলি? ডে। হোয়াট ইজ দ্য ডে টুডে? এরকম করে তো বাংলা বলি, হোয়াট ইজ দ্য ডে টুডে, কিন্তু ডে না, ইটস ডে, ডে। ঠিক আছে, তো এই যে এটা এর এই উচ্চারণ হবে, তো ডে, ডি এ ওয়াই, কিন্তু এর উচ্চারণটা ডে। ওই যে এই লাস্টে, এই এর উচ্চারণ এই এই। টুডে, মানডে, সানডে। টুডে ইজ সানডে, আজকে রবিবার। টুডে ইজ মানডে, আজকে সোমবার। বি। ঠিক আছে, বাকিগুলো অনেকগুলো আমরা জানি, কিছু কিছু ভুল করি। তো আজকে আমরা দেখে নিই যে সবগুলার কারেক্ট প্রনাউন্সিয়েশন কি হয়। এই, বি, সি, সি, ডি, ই, এফ, জি, এইচ, এ, এ রহস্যি চ, এইচ, আই। তারপর দেখো এখানে আবার জে, আমরা কি বলি? জে, কিন্তু জে হয় না, এটা হয় জেই। তারপর আমরা বলি কে, কে হয় না, এটা বলে খেই, মানে কেইও না, খেই। সো এটা এই, জেই, খেই, এগুলো মনে রাখবে। ঠিক আছে, আর অনেক জায়গা, অনেক এই যেই খেই, আর এখানে এগুলো যখন মুখে উঠে যাবে তখন অনেক প্রনাউন্সিয়েশন আপনা আপ ক্লিয়ার হতে থাকবে। সো জেই, খেই, এল, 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 আমরা বলি এল, মানে জিহ্বাটাকে একদম সামনে এনে লাগাই, কিন্তু জিহ্বাটাকে সামনে লাগাবো, জিহ্বাটা পেছনে, এল পেছনে নিয়ে যাবে। এল, এল, এম, এন, ও। আমরা শুধু ও বলে ছেড়ে দিই, ও মানে ও, কিভাবে বলবো, কিভাবে লিখবো বাংলায়, তাই না? ও, ও, কিন্তু ও না, এটা ও, ও মানে ও না, এটা কি বলবো, ও, অ সরয় উ বললে যেরকম উচ্চারণ হয়, ও, এরকম ও। পি, পি না, পি, পি বলতে কিছু কিছু জিনিস আছে ইংরেজিতে নাই, পি বলতে কিছু নেই, ফি, ফি, পি, কিউ, কিউ। তো ইংরেজিতে একটা সেন্ট, একটা ওয়ার্ড আছে যাকে বলি কিউ, মানে লাইনে দাঁড়াও, এটা হচ্ছে লাইন, কিউ ইউ ই, ইউ ই, কিউ। ঠিক আছে, মানে এটা লাইন, কিউ কে বলে লাইন। তো এই কিউ উচ্চারণ একদম কিউ সেম, এই একটা সিম্পল লেটারের যা উচ্চারণ, এই কিউ যে লাইনটা হয় ওটার উচ্চারণ। তো আমরা কি এটাকে বলি কিউ, বাট এটা কিউ না, এটা কিউ, কিউ। আর, আর, এস, টি, টি হয় না এখানে, আবার টি হয় না, এটা হবে টি, ঠ না, ঠিও না, টি, টি, এস, টি, ইউ, ভি। এইটাতে আমরা সব বাঙালিতে মানে এ টু জেড সবাই ভুল করে থাকি, আমরা বলি এটাকে ভি, কিন্তু ইংরেজিতে ভি বলতে কিচ্ছু নেই। ভি যদি লিখতে হয় তাহলে এভাবে লিখতে হবে, বি এইচ আই, ভি। ঠিক আছে, আমরা কি করি, দুইটা লিপসকে লাগিয়ে ভি, ভ, ভ বলি। তো ভ যে লেটারটা, ভ, এটা ইংরেজিতে কিছু নাই ভ বলে। ইংরেজিতে এটা কি, ভি, মানে উপরের ঠোঁটটা কোনো টাচে আসবে না, উপরের দাঁত আর নিচের ঠোঁট দেখো,
ভি ভি ভি, বলো আমার সাথে, ভি ভি। ডব্লিউ ডব্লিউ এক্স ওয়াই জেড। ওকে, একবার আমার সাথে রিপিট করো তোমরা। এ বি সি ডি ই এফ জি এইচ আই জে কে এল এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ডব্লিউ এক্স ওয়াই জেড। আশা করি এই প্রনাউন্সিয়েশন গুলো তোমরা মুখে তুলেছ এবং এগুলোকে আরো প্র্যাকটিস করে এগুলোকে মুখে তুলবে। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকো যে প্রনাউন্সিয়েশন কিভাবে ঠিক করব। তো প্রনাউন্সিয়েশন ঠিক করা মনে করো ফার্স্ট ক্লাস, এটা এই নিয়ে আমরা আরো সিরিজ প্রনাউন্সিয়েশন বলে একটা আলাদা প্লেলিস্ট বানিয়ে দেবো। ওই প্লেলিস্টে প্রনাউন্সিয়েশন সম্বন্ধে যত ভিডিও ক্লাসেস থাকবে ওখানে পেয়ে যাবে। এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার এন্ড কিপ লার্নিং।